বন্ধুরা, বাচ্চা হোক কিংবা বড়, এমন অনেকেই আছে এই যে ওয়েদার চেঞ্জিং এর সঙ্গে সঙ্গে জ্বর, সর্দি, কাশি, হাঁচি দেখতে পাওয়া যায় বা অনেকেই ভুগে থাকেন। আমাদের প্রথমে বুঝে নিতে হবে যে সর্দি, হাঁচি, কাশি কেন বারবার হয়ে থাকে বা এর মেনলি কারণটি কি। এই ধরনের সমস্যা মানুষদের অ্যালার্জির প্রবণতা প্রচুর দেখতে পাওয়া যায়, যার কারণে প্রচুর হাঁচি, সর্দি, কাশি হয়ে থাকে। অ্যালার্জি যে কারণে হতে পারে, যেমন ধুলো, ধোঁয়া, বিভিন্ন খাবারে অ্যালার্জি হয়ে থাকে। আরও অন্য একটি কারণ যেটি হলো শরীরে ইমিউনিটি পাওয়ার কম থাকার কারণে। এখন আমরা জেনে নেব মেডিসিন ছাড়া কিভাবে এই সমস্যাগুলি দূর করা সম্ভব। বা মেডিসিন খেয়েছেন এবং সর্দি, হাঁচি, কাশি সারছে না, তাহলে মেডিসিনের সঙ্গে সঙ্গে এই টিপসগুলো ব্যবহার করুন, আশা করছি 100% কার্যকরী পাবে। সবার প্রথমে একটা কথা মাথায় রাখবেন, আমাদের যখন ঠান্ডা লাগে, সর্দি কাশির সমস্যা হয়, তখন কিন্তু আমরা বেশি বেশি পরিমাণে পানি পান করব। পানি পান করার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে সর্দি, হাঁচি, কাশির ক্ষেত্রে। 2 নম্বর হচ্ছে, আপনি যা খাবেন বা যে খাবার দাবারগুলো খাবেন, গরম খেতে হবে। সে যাই খাবার হোক না কেন, গরম করে খাবেন। 3 নম্বর পয়েন্টটি যেটি হলো, আমরা প্রত্যেকে কম বেশি জেনে থাকি আদা দিয়ে চা খেলে সর্দি, হাঁচি, কাশির ক্ষেত্রে খুবই কার্যকরী। হ্যাঁ বন্ধুরা, আদা দিয়ে যদি চা খেয়ে থাকেন তাহলে সর্দি কাশির মতো সমস্যায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও আরও ভালো কার্যকরীর জন্য আমি একটি মিশ্রণের কথা বলবো, যেটি 100% কার্যকরী। অল্প কিছু জলের সঙ্গে আদা বাটা দিয়ে দিন এবং কিছুক্ষণ ফুটিয়ে নিন। তারপর 1 চামচ মধু দিন। এই মিশ্রণটি রেডি করার পরে দিনে 3 বার ব্যবহার করুন, দেখুন ম্যাজিকের মতো রেজাল্ট। 4 নম্বর পয়েন্টটি হলো, আপনাদের যদি কফ, কাশি থাকে এবং শ্বাসকষ্টের মতো সমস্যা থাকে, গরম পানি ফুটিয়ে নিয়ে দিনে 3 থেকে 4 বার নিঃশ্বাস নিতে পারেন। এতে সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। এছাড়াও আরেকটি মিশ্রণের কথা বলছি, যেটি খুবই কার্যকরী। কিছুটা জল নেবেন, সঙ্গে অল্প পরিমাণে আদা নেবেন এবং সঙ্গে গোলমরিচ নিয়ে নেবেন। একসঙ্গে ফুটিয়ে সেই পানিটি পান করুন, দেখুন দুর্দান্ত রেজাল্ট। এছাড়াও 1 টুকরো আদা গালে রাখতে পারেন এবং চুষে খাবেন। এটিও কাশির জন্য বেশ উপকারী। 5 নম্বর, পুদিনা পাতা। পুদিনাতে আছে প্রচুর পরিমাণে মেন্থাল, যার কারণে সর্দি ভাব, ঠান্ডা ও কাশি বা কফের ক্ষেত্রে দ্রুত দূর করে। আরেকটা কথা না বললেই নয়, যেটি আমাদের হ্যাবিট করা উচিত, সেটি হলো এই ধরনের সমস্যা অন্তর্ভুক্ত আমরা রোজ রাতে পানির সঙ্গে অল্প পরিমাণে লবণ দিয়ে ফুটিয়ে সেই জলটি নিয়মিত গার্গেল করুন, যার ফলে গালে বা মুখের মধ্যে থাকা জীবাণু ধুয়ে যাবে এবং জীবাণুমুক্ত থাকবেন, যার ফলে আপনি সুস্থ ফিল করবেন, গলার মধ্যে জমে থাকা ভাইরাস, ব্যাকটেরিয়া দূর করবেন। এছাড়াও রোজ রাতে স্টিম ইনহেলার করুন। স্টিম ইনহেলারটি হলো ঠান্ডা, সর্দি, কাশি ও কফের জন্য মোস্ট একটি ইম্পর্টেন্ট একটি পার্ট। যদি কন্টিনিউ স্টিম ইনহেলার করা হয়, তাহলে এই রকম সমস্যা থেকে আমরা মুক্তি পেতে পারি। মেডিকেল টার্মে বলা হয় স্টিম ইনহেলার, বাট এটিকে যদি বাংলা ভাষায় বুঝিয়ে বলা যায়, সেটি হলো গরম জল ফুটিয়ে নিয়ে প্রত্যেক দিন গার্গেল করতে হবে এবং ভাপ নিতে হবে, নিঃশ্বাস নিতে হবে। তাহলে এরকম সমস্যা থেকে আমরা দ্রুত মুক্তি পেতে পারি। এই কয়টি পয়েন্ট বললাম, এই পয়েন্টগুলো যদি ঠিকঠাকভাবে মেনে চলা যায় বা আমাদের হ্যাবিট করে নেওয়া যায়, তাহলে বারবার সর্দি, হাঁচি, কাশির মতো সমস্যা থেকে আমরা মুক্তি পেতে পারি। আই হোপ ভিডিওটি তোমাদের উপকারে আসবে। যদি উপকারে এসে থাকে, ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দেবেন এবং শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। আর এখন কন্টিনিউ হেলথ টিপস পেতে অবশ্যই আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। থ্যাংক ইউ ফর ওয়াচিং মাই ভিডিও।